গাইজ আজকে আপনাদের সামনে চলে আসলাম আরেকটা বিষয় নিয়ে কথা বলতে, সেটা হচ্ছে আমাদের বাইকের ক্লাচ প্লেট। একটা বাইকের ক্লাচ প্লেট খুব কুইকলিও নষ্ট হয়ে যেতে পারে, আবার অনেক দীর্ঘ সময় চালানোর পরেও ক্লাচ প্লেট ভালো থাকতে পারে। অনেকে দেখি 3000-5000 কিলোমিটারে বাইকের ক্লাচ প্লেট ড্যামেজ হয়ে গেছে। ডেফিনেটলি রাইডিংয়ে কিছু প্রবলেম আছে, প্লাস মেইনটেনেন্সে কিছু প্রবলেম আছে, যে কারণে ক্লাচ প্লেট এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আজকে আপনাদের সামনে শেয়ার করব বাইকের ক্লাচ প্লেটের যত্ন কিভাবে নেবেন। তবে তার আগে আপনাকে জানতে হবে ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেলে কিভাবে বুঝবেন যে বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে। এরপরে বলবো কেন বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়, আর তারপরে বলবো এটা কিভাবে যত্ন নেবেন। সো গাইস, আশা করি আজকের ব্লগটা পুরোটা দেখবেন, না টেনে। গাইজ এবার কথা বলি বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেলে কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে বা ড্যামেজ হয়ে গেছে। মানে বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেলে সেটা বাইকের উপর কি ইম্প্যাক্ট ফেলে বা প্রভাব ফেলে, কিভাবে আপনি বুঝবেন ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে। এক নাম্বার এবং সবথেকে সহজে বোঝার উপায় হচ্ছে, আমরা যখন বাইক স্টার্ট দিয়ে গিয়ার ফেলি, গিয়ার ফেলার আগে ক্লাচটা ধরে নিই, ক্লাচটা ধরে গিয়ার ফেলি, গিয়ার ফেলার পরে থ্রোটেলটা টান দিই বা পিক আপটা টান দিই, তারপরে আস্তে আস্তে ক্লাচটা রিলিজ করি, বাইকটা আগাইতে থাকে। ক্লাচ যখন আপনি রিলিজ করবেন তখন বাইকটা রেসপন্স করবে লেটে। আপনি ক্লাচ রিলিজ করে দিলেন কিন্তু বাইকটা একটু পরে আগানো শুরু করলো, আপনি বুঝবেন আপনার ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে। 2 নাম্বার ইম্প্যাক্ট হচ্ছে বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণের হিট হবে। আপনার বাইকের ইঞ্জিন জেনারেলি যে পরিমাণের হিট হয় তার থেকে বেশি হিট হবে। আপনি 5-10 মিনিট রাইড করার পরেই দেখবেন আপনার বাইক প্রচুর পরিমাণের গরম হচ্ছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাইকের ক্লাচ প্লেট ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক। 3 নাম্বার ইস্যু হচ্ছে আপনার বাইকের ভাইব্রেশন বেড়ে যাবে। জেনারেলি প্রত্যেকটা বাইকেই অল্প কিছু ভাইব্রেশন রয়েছে। ভাইব্রেশন যখন বেড়ে যাবে আপনি কিন্তু বুঝতে পারবেন, যদিও ভাইব্রেশন অনেক কারণেই বাড়তে পারে, তার ভেতরে একটা কারণ হচ্ছে ক্লাচ প্লেট ড্যামেজ হয়ে যাওয়া। যদি সাধারণ ভাইব্রেশন থেকেও বাইকটা বেশি পরিমাণের ভাইব্রেট করতে থাকে, আপনি যদি ভাইব্রেশনটা ফিল করেন যে সাধারণ থেকেও বেশি ভাইব্রেট করছে, আপনি ক্লাচ প্লেটটা চেক করিয়ে নেবেন, ক্লাচ প্লেটটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। 4 নাম্বার ইস্যু হচ্ছে বাইকের ক্লাচ ঢিলা হয়ে যায়, ঘন ঘন বাইকের ক্লাচ লুজ হয়ে যাচ্ছে, ক্লাচ লিভারের ফ্রি প্লেটা বেড়ে যাচ্ছে, আপনি টাইট করছেন আবারও ফ্রি প্লেটা বেড়ে যাচ্ছে, তাহলে আপনি বুঝবেন অবশ্যই আপনার ক্লাচ প্লেটটা ড্যামেজ হয়ে গেছে। সো গাইজ, এইগুলাই হচ্ছে বেসিক সিমটম, যে সিমটম দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে। তাহলে ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হওয়ার হাত থেকে রক্ষার উপায় কী, বা ক্লাচ প্লেট যেন নষ্ট না হয় বা লম্বা সময় 30-35 হাজার কিলোমিটার পর্যন্ত একটা ক্লাচ প্লেট ব্যবহার করতে পারেন, করণীয়টা কী? গাইজ চলুন জেনে নিই কীভাবে রাইড করলে বা কী কী মেনটেন করলে আপনি আপনার বাইকের ক্লাচ প্লেট নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা পাবেন। 1 নম্বর ওয়ে হচ্ছে, আমরা যখন রাইড করি অনেকেই হাফ ক্লাসে রাইড করি বা সবসময় ক্লাসটা একটু প্রেস করে রাখি, এটা হচ্ছে সবথেকে ভুল উপায়। আপনি যখন রাইড করবেন ক্লাসের উপর, ক্লাস লিভারের উপর আপনি হাত রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ক্লাস কোনোভাবেও প্রেস করবেন না বা ক্লাস চাপবেন না। মানে হচ্ছে ক্লাস না চেপে রাইড করার অভ্যাস গড়ে তোলেন, তাহলে আপনার ক্লাস প্লেট লম্বা সময় টিকে থাকবে। জেনারেলি আমরা যখন ক্লাস প্লেটের উপর আঙুলটা দিয়ে রাখি তখন হালকা একটা প্রেস করা হয়, এতে করে ক্লাস যদি সামান্যতম এঙ্গেজ হয়ে থাকে আপনার ক্লাস প্লেট খুব কুইকলি ড্যামেজ হবে। সো 1 নম্বর পয়েন্ট হচ্ছে ক্লাস ধরে বাইক রাইড করা যাবে না। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আমরা যখন কোনো ধরনের জ্যামে দাঁড়িয়ে থাকি তখন কিন্তু ক্লাসটা চেপে দাঁড়িয়ে থাকি, এটা কিন্তু আমাদের ক্লাসের মারাত্মক ক্ষতি করে। করণীয় হচ্ছে, আপনি যখন জ্যামে আটকে থাকবেন বাইকটা নিউট্রাল করে রাখবেন, এতে করে ক্লাস লম্বা সময় এঙ্গেজ থাকছে না, আপনার ক্লাসের ডিউরেবিলিটিও বাড়বে। নেক্সট ইস্যুটা হচ্ছে রং গিয়ার শিফটিং। আমরা অনেকেই গিয়ার শিফট করি ক্লাসটা ফুল প্রেস না করে, ক্লাসটা যখন হ্যান্ডেলবারের সাথে মিশে যাবে তখনই গিয়ার শিফটটা করতে হবে। অনেকে ফুল ক্লাস প্রেস না করেই গিয়ারটা শিফট করে দেন, এতে করে কিন্তু ক্লাস ফুল এঙ্গেজ হওয়ার আগেই গিয়ারটা শিফটিং হয়ে যায়, আপনার ক্লাস প্লেটের উপর প্রেশার পড়ে। সো ডেফিনেটলি ক্লাসটা ফুল প্রেস করে তারপরে গিয়ারটা শিফট করবেন। আবার এখানে টাইমিংয়ের কিন্তু একটা ব্যাপার আছে, ক্লাসটা যখনই হ্যান্ডেলবারের সঙ্গে ফুলি মিশে গেল ঠিক তখনই গিয়ারটা চেঞ্জ করতে হবে। আপনি ছেড়ে দেওয়ার সময় চেঞ্জ করলে কিন্তু ক্লাস হাফ এঙ্গেজ থাকা অবস্থায় আপনি গিয়ারটা শিফট করলেন, এতেও কিন্তু ক্লাস প্লেটের উপর ইম্প্যাক্ট পড়বে। সো আপনার গিয়ার শিফটিং প্যাটার্নটা পারফেক্ট এবং টাইমলি হওয়া খুব জরুরি আপনার ক্লাস প্লেট যদি লম্বা সময় ব্যবহার করতে চান। নেক্সট ইস্যু হচ্ছে সঠিক গিয়ারে বাইক না চালানো।
আমরা শহরের ভেতরে বাইক চালাচ্ছি, অনেকেই দেখা যায় এক গিয়ারে বাইক চালিয়েই যাচ্ছেন, কিন্তু বাইক আসলে 2 গিয়ার প্রয়োজন। বাইকের নয়েজ এবং বাইকের ভাইব্রেশন থেকে আপনাকে বুঝতে হবে বাইক কত গিয়ারে রাখা দরকার। ডেফিনেটলি যেখানে 1 গিয়ার বা 2 গিয়ারে রাখা প্রয়োজন, ওইখানে যদি আপনি সঠিক গিয়ার মেনটেন না করেন, আপনার ক্লাচ প্লেটের উপর কিন্তু ইম্প্যাক্ট পড়বে। সো সঠিক গিয়ারে বাইক চালানো শিখতে হবে, তাহলে আপনার ক্লাচ প্লেট ডিউরেবল হবে। গাইজ, নেক্সট এবং অনেক গুরুত্বপূর্ণ একটা আসপেক্ট হচ্ছে গিয়ার শিফটিংয়ের সংখ্যা। মানে আপনি একটা রাইডে আছেন, সাপোজ রাইডটা হচ্ছে 20 কিলোমিটার, এই 20 কিলোমিটারের ভেতরে আপনি কতবার গিয়ার শিফটিং করলেন, মানে সঠিক সময়ে আপনার গিয়ার শিফটিংয়ের সিদ্ধান্তটা নিতে হবে। অনেকে আছে 5 কিলোমিটার রাইডে 10 বার গিয়ার শিফটিং করেন, আবার অনেকে আছে 20 বার করেন। আপনি যত বেশি বার গিয়ার শিফটিং করবেন, আপনার ক্লাচ প্লেট কিন্তু তত বেশি ইম্প্যাক্ট পড়বে বা তত বেশি ক্ষয় হবে। আপনি সঠিক সময়ে যদি গিয়ার শিফটিংয়ের সিদ্ধান্তটা নিয়ে রাইড করেন, আপনার গিয়ার শিফটিংয়ের সংখ্যাও কমবে এবং আপনার ক্লাচ প্লেটও যথেষ্ট ডিউরেবল হবে। গাইজ, নেক্সট আসপেক্ট হচ্ছে ইঞ্জিন অয়েল। আপনি যদি সঠিক গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার না করেন, আপনার ক্লাচ প্লেটে কিন্তু ইম্প্যাক্ট করবে। অনেকেই বাইকের যে রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল গ্রেড আছে, এই গ্রেডটা মেনটেন না করে বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করেন। ডেফিনেটলি এটা করা যাবে না। যেমন হোন্ডা হর্নেটের রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল গ্রেড হচ্ছে 10W30। এই 10W30-র বাইরে অন্য কোনো গ্রেডের ইঞ্জিন অয়েল কিন্তু দেওয়া যাবে না। আর ইঞ্জিন অয়েল নকল হতে পারে, সে ব্যাপারেও খেয়াল রাখতে হবে। মানে ভালো কোয়ালিটির ইঞ্জিন অয়েল এবং সঠিক গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার আপনার ক্লাচ প্লেটকে ডিউরেবল করে তুলতে পারে। গাইজ, ভয়ঙ্কর রোদ, একটু আগে বৃষ্টি আসছিল, এখন আবার বৃষ্টি নাই। এবার লাস্ট পয়েন্টটা নিয়ে কথা বলি। লাস্ট পয়েন্টটা হচ্ছে এক্সিলারেশন। আমরা অনেকেই রাইড করি, বাইকটা স্টার্ট দিয়ে গিয়ারটা দিয়ে খুব কুইকলি এক্সিলারেট করি। আপনি যখন কুইকলি এক্সিলারেট করবেন, বাইকটা প্রস্তুত হওয়ার আগেই বাইকটাকে আপনি প্রেশার দিলেন, এতে করে আপনার ক্লাচ প্লেটের উপর কিন্তু প্রেশার পড়লো। আর ক্লাচ প্লেটের উপর প্রেশার পড়া মানেই ক্লাচ প্লেট ড্যামেজ হওয়া। কি করতে পারেন, আপনি যখন রাইড শুরু করবেন, গিয়ারটা প্রেস করে যখন পিক আপটা ধরবেন বা এক্সিলারেটর বা থ্রোটেলটা টানবেন, তখন আস্তে আস্তে স্পিডটা বাড়াবেন। স্পিডটা বাড়তে থাকবে, গিয়ার শিফট করে খুব স্লোলি আপনি আপনার মতো একটা স্পিডে চলে যাবেন। তাহলেই কিন্তু আপনার ক্লাচ প্লেট লম্বা সময় টিকে থাকবে। কিন্তু গিয়ার দিয়েই খুব কুইকলি যদি এক্সিলারেট করেন, ডেফিনেটলি আপনার ক্লাচ প্লেটের উপর প্রভাব পড়বে এবং ক্লাচ প্লেটের ডিউরেবিলিটি অনেক কমে যাবে। সো গাইস, আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করি। ক্লাচ প্লেট নিয়ে যা নিজের নলেজ ছিল এটুকু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর আমার মনে হয় আজকের ব্লগটা যারা দেখবেন তারা ডেফিনেটলি কিছুটা হলে উপকৃত হবেন এবং আমি আশা করছি তাদের ক্লাচ প্লেট লম্বা সময় ধরে ভালো থাকবে। আর গাইস, বিদায় নেবার আগে একটা কথা বলে নিই, বাইক সবসময় জেন্টলি রাইড করবেন, সবসময় মাথায় রাখবেন স্পিড কেস। তাহলে আজকের মতো রাখছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা, বাই বাই।